হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো ফেসবুক মেসেঞ্জারে কিভাবে রিংটোন সেট করবেন বা পরিবর্তন করে নেবেন। আপনার ইচ্ছা মতো আপনি ফেসবুক মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ বা পরিবর্তন করে নিতে পারবেন। তো অনেকে কলম এই সেটিংটা জানে না। তো যারা জানেন না অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু জানার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক রয়েছেন বা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওর নিচ থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েলকাম টু ভিউয়ার্স, ফিরে আসলাম ইন্ট্রো পরে মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, মেসেঞ্জারের রিংটোনটি সেট করার জন্য প্রথমে আপনার মেসেঞ্জারটি ওপেন করে দিবেন। আমি এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে দিচ্ছি। তো মেসেঞ্জার ওপেন করার পরে আবার এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে আবার নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে আসার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন এন্ড সাউন্ড, আবার এখানে ক্লিক করে দিবেন। তারপরে আবার প্রথমে লেখা দেখতে পাচ্ছেন রিংটোন, আবার এখানে ক্লিক করে দিবেন। রিংটোনে ক্লিক করার পরে আপনার ফোনে সবগুলো রিংটোন আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে ডিফল্ট ভাবে মেসেঞ্জারের রিংটোনটি দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনার ফোনে সবগুলো রিংটোন আপনি দেখতে পারবেন। তো আপনি এখান থেকে যেটা চান আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা এটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এই রিংটোনটি শুনতে পাচ্ছেন। তো আমি আরেকটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এটাও আপনারা শুনতে পাচ্ছেন। আর কাস্টমাইজ ভাবে রিংটোন দেওয়ার জন্য আবার এখান থেকে ব্যাক ক্লিক করে দিবেন। ব্যাক ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ নোটিফিকেশন, আবার এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আবার এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড লেখা রয়েছে, আবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এই ধরনের একটি ইন্টারফেস আসবে আর এখানে লেখা রয়েছে চুজ লোগো রিংটোন, আবার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার ফাইল ম্যানেজার রয়েছে, মিউজিক রয়েছে। তো এখান থেকে আপনার ফাইল থেকে আপনি রিংটোনটি সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখান থেকে ফাইল থেকে রিংটোনটি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে ফাইল সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে আপনার ফোনে সবগুলো মিউজিক আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার পরে তারপর এখান থেকে ওকে করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ওকে লেখা রয়েছে, আবার ওকে করে দিবেন। তো এটা ওকে হয়ে যাবে। তো এখন যদি কেউ আপনাকে মেসেঞ্জারে মেসেজ পাঠায় তো আপনি গেলাম রিংটোনটি শুনতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করে আপনাদের মেসেজটি পাঠাচ্ছি অন্য একটি ফোন দিয়ে। তো আপনার গেলাম রিংটোনটি শুনতে পারবেন। আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে বের হয়ে যাচ্ছি। তো আমার অন্য একটি ফোন দিয়ে মেসেজটি পাঠাচ্ছি, আপনাকে আমরা রিংটোনটি শুনতে পারবেন। তো আমি এখন মেসেজটা পাঠিয়ে দিলাম। তো রিংটোনটি আপনারা শুনতে পারছেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনি মেসেঞ্জারে রিংটোনটি সেট করতে পারবেন। আর তারপরে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।